আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানিয়ে দেখাবো ট্রেডিশনাল কেরালা স্টাইল লেমন কারি। আমি এখানে রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি এবং কারি পাতা ও হিং নিয়ে নিলাম। আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনে গুঁড়ো নিয়ে নিলাম। সরিষা আর শুকনো মরিচ এখানে গুড় পানি দিয়ে গলিয়ে নিয়েছি। এখানে তেঁতুলও পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে হিং দিয়ে দেব। সরিষা ও শুকনো মরিচ দিয়ে দিলাম। রসুন কুচি, আদা কুচি দিয়ে দিলাম। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। কাঁচামরিচ ও কারি পাতা অ্যাড করে দিলাম। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম। সব কিছু নেড়ে চেড়ে ভেজে এবার গুড়ের পানি অ্যাড করে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। বাকি যে গুড়ের পানি ছিল সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। এবার তেঁতুল গুলে রাখা পানি অ্যাড করে দিলাম। লেবু ছোট ছোট কেটে বয়েল করে নিয়েছি। এবার অ্যাড করে দেব। সব কিছু ভালো করে মিক্স করে নেব। রেডি হয়ে গেল ট্র্যাডিশনাল কেরালা স্টাইল লেমন কারি।
কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। থ্যাংকস ফর ওয়াচিং।